হঠাৎ মোবাইলের সাউন্ড অফ হয়ে গেছে, মোবাইলের সাউন্ড একেবারে কমে গেছে, কিন্তু আপনি চাইলে 10 গুণ পর্যন্ত আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। আর কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস থাকবে এই ভিডিওটিতে। দেখবেন কিছু সময় আপনি মোবাইল ব্যবহার করতেছেন, হঠাৎ করে আপনার ফোনের সাউন্ড একেবারে বন্ধ হয়ে গেছে। আবার অনেক সময় দেখা যায় আপনাদের ফোনের সাউন্ড এতটাই লো হয়ে গেছে আপনি নিজেও সেটা শুনতে পান না। ঠিক এরকম সমস্যাগুলো সমাধান এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার প্রয়োজনে কাজে লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনার ফোনের সাউন্ড হঠাৎ অফ হয়ে গেলে এবং হঠাৎ ফোনের সাউন্ড একবারে বন্ধ হয়ে গেলে, কমে গেলে এই সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেজন্য আপনারা প্রথমে যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে সেটিংস আছে ফোনের সেটিংসটি এখান থেকে ওপেন করে নেবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনার ফোনের সাউন্ড সেটিংসটি খুঁজে বের করার পর আপনার ফোনের সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে সাউন্ড সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ইউজ ভলিউম বাটন। আপনারা এখন এখান থেকে ইউজ ভলিউম বাটন যেটা ওপেন করার পর এখানে অবশ্যই মিডিয়াটি সিলেক্ট করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর নিচে একবারে চলে আসবেন। এখন এখান থেকে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট অপশান দেখতে পাবেন, এটা অন করবেন। এটা যখন এখানে ওপেন করবেন তখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার প্রথমে দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্টের ডান পাশে এনেবল বাটন। এটা যদি আপনার অফ থাকে তাহলে অবশ্যই এখান থেকে অন করবেন। আর নিচে আসলে কয়েকটা অপশান পাবেন, এর মধ্যে সবার নিচে দেখতে পাবেন অ্যাবভ 16 ইয়ার্স ওল্ড। আপনারা এটা সিলেক্ট করে রাখবেন। তাহলে যে কাজটি হবে, আপনার ফোন মনে করবে আপনি একটি বয়স্ক মানুষ, সেজন্য অটোমেটিক আপনার ফোনের সাউন্ড কিন্তু বাড়িয়ে দেবে যখন এই অপশানটি আপনারা সিলেক্ট করে রাখবেন। এতে যদি করে কাজ না হয় তাহলে আপনি এখন যে প্রসেসটি দেখাবো এটা করলে আপনাদের ফোনের সাউন্ড অফ হয়ে যাওয়া এবং ফোনের সাউন্ড কমে যাওয়া সমস্যা কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে। সেজন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে। তাই সেই জন্য আপনারা সরাসরি গুগল প্লে স্টোরটি ওপেন করবেন আপনার ফোন থেকে। তারপরে এখান থেকে সাউন্ড বুস্টার লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পাবেন সাউন্ড বুস্টার এখান থেকে চলে আসবে। আপনারা সাউন্ড বুস্টার আসলেই আমি দেখিয়ে দিচ্ছি এই অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশানটি এখানে ইনস্টল হয়ে গেলে আপনারা জাস্ট অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। এখানে ওপেনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশান যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে যে প্রথম ভলিউমটি দেখতে পাবেন এটা কিন্তু আপনার ফোনের ভলিউম। আপনি চাইলে এটা বাড়িয়ে নিতে পারেন, একবারে 100 পর্যন্ত টাকা দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এই নিচের যে ভলিউমটি দেখতে পাবেন আপনারা, এটা কিন্তু এই বুস্ট ভলিউম। এই বুস্ট ভলিউম একটু সতর্কতার সহিত আপনাকে ব্যবহার করতে হবে, এটা কখনো 100% করা যাবে না। আপনারা এখন এখান থেকে 35, 40 বা 45-এর মধ্যে রাখবেন। যখন এখান থেকে 100% করবেন, এতটা পাওয়ারফুল যে আপনারা যে কোনো সময় আপনার মোবাইলের স্পিকার কিন্তু কেটে যেতে পারে। সেজন্য অবশ্যই এখান থেকে আপনারা 40-45-এর মধ্যে রেখে দিবেন। আর যদি ফোনের সাউন্ড একেবারে কম হয়ে যায় তাহলে আপনারা 100% করে দিতে পারেন। তাহলে দেখবেন যে আপনাদের ফোনের সাউন্ড সকল সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।